জি স্যার, শোনা যায় স্যার। আচ্ছা, তোমাদের তো মাত্র 108 জন দেখতেছি, অনেক কম। একশো 10। কানেক্টেড হচ্ছে তোমরা আস্তে আস্তে। 113 জন। আমরা কি আরো দেরি করবো একটু, না শুরু করে দিব? আমার স্ক্রিনটা কি দেখা যায় না? দেখা যায় না? জি স্যার, দেখাচ্ছে। এখন ক্লিয়ার দেখা যাচ্ছে তো না? জি স্যার। আচ্ছা, ঠিক আছে, আমি শুরু করছি। আজকে কার্ডিয়াক অসকাল্টেশন সম্পর্কে কিছু বলবো, আর এরপরে কনজেনিটাল হার্ট ডিজিজ, এই দুটো টপিক আজকে আলাপ করব আমরা। অসকাল্টেশনের সময় আমাদের এই অসকাল্টেশন এরিয়াগুলা আমাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে অ্যাওরটিক এরিয়া, এটা হচ্ছে পালমোনারি এরিয়া, এটা ট্রাইকাসপিড এরিয়া, লেফট লোয়ার স্টার্নাল বর্ডার, এটা মাইট্রাল এরিয়া। এই মাইট্রাল এরিয়াকে বলা হয় অ্যাপিক্যাল এরিয়া, আর অ্যাওরটিক এবং পালমোনারি এরিয়াকে বলা হয় বেজ বা বেজাল এরিয়া। আমরা যদি বলি কার্ডিয়াক বেজ হচ্ছে এই দুটো, মানে অ্যাওরটিক এবং পালমোনারি এরিয়া, আর এটা হচ্ছে অ্যাপিক্যাল এরিয়া। এছাড়াও আমরা অসকালটেট করি হচ্ছে কিছুক্ষণ পরেই আমরা দেখাবো, বা তোমরা জানো যে রেডিয়েশন দেখার জন্য এক্সিলাতে আমরা দেখি, বা ক্যারোটিড অ্যালং দ্য ক্যারোটিড আর্টারিজ আমরা দেখি। পিডিএ দেখার জন্য আমরা ক্লাভিকুলের নিচে চলে যাই। হ্যাঁ, এবং মোটামুটি ভাবে এই চারটা এরিয়াতেই যে আমরা কনফাইন থাকবো তা নয়, তবে এই চারটা হচ্ছে মেইন এরিয়া অফ অসকালটেশন। এবং আমরা সিকোয়েন্সিয়ালি যাওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা মাইট্রাল এরিয়াতে দেখব, এটা কাজ শেষ করে আমরা ট্রাইকাসপিড এরিয়াতে যাব, ট্রাইকাসপিডের কাজ শেষ করে পালমোনারি এবং এরপরে অ্যাওরটিক, এই অর্ডারে আমরা যাব। সো লিসেন উইথ ইউর স্টেথোস্কোপ। ডায়াফ্রাম এট অ্যাপেক্স, ডায়াফ্রাম এবং বেল দুটোই ব্যবহার করি আমরা। ডায়াফ্রাম দিয়ে আমরা অ্যাপেক্সে দেখব লোয়ার লেফট স্টার্নাল বর্ডার এবং রাইট আপার এন্ড লেফট স্টার্নাল বর্ডার, মানে হচ্ছে ওই যে চারটা এরিয়া দেখালাম ওই চারটা এরিয়াতেই কিন্তু ডায়াফ্রাম দিয়ে আমরা দেখব। এছাড়াও বেল দিয়ে আমরা অ্যাপিক্যাল এরিয়া এবং লেফট স্টার্নাল বর্ডারে দেখব। অ্যাপিক্যাল এরিয়াতে আমরা দেখব মিড ডায়াস্টলিক মারমার এবং লোয়ার লেফট স্টার্নাল বর্ডারে আর্লি ডায়াস্টলিক মারমার অফ অ্যাওরটিক রিগার্জিটেশন। এটা মাইট্রাল স্টেনোসিস এবং অ্যাওরটিক রিগার্জিটেশন, এই দুটো সাউন্ড আমরা দেখব। তাছাড়াও ক্যারোটিড আর্টারিজের মধ্যে, মানে along the carotid arteries we listen for the radiation of the ejection systolic murmur of aortic stenosis, we listen to it. And as we have told already, in the axilla we actually auscultate for the radiation of pansystolic murmur of mitral regurgitation. And diaphragm picks up the high pitched sound, you know, and bell picks up the low pitched sound. That's why the mitral stenosis, the murmur of mitral stenosis, that is mid-diastolic murmur, these are low pitched, and the early diastolic murmur of aortic regurgitation, these are also low pitched and picked up by the bell. And the other murmurs, systolic murmurs and the other common murmurs, which are all high pitched. তোমরা জানো pitch মানে হচ্ছে frequency, the number of vibrations per second, যেটা পার সেকেন্ডে বেশি ভাইব্রেট করবে সেটা হচ্ছে হাই পিচড সাউন্ড, যেটা পার সেকেন্ডে এইটার তুলনায় কম ভাইব্রেট করবে সেটা হচ্ছে লো পিচড সাউন্ড। মারমারকে যখন আমরা ইভালুয়েট করব তখন এই সাউন্ডের পিচ ইম্পর্টেন্ট।
আমরা তো ফ্রিকোয়েন্সি মাপতে পারি না, কিন্তু আমাদের একটা ধারণা থাকতে হবে যে এটা হচ্ছে হাই পিচ সাউন্ড এবং এটা হচ্ছে লো পিচ সাউন্ড, কারণ এইগুলো দিয়ে অনেক সময় বোঝা যায় যে এইটা কোন ধরনের মারমার। কারণ এখানে দেখলে যে ডায়াস্টলিক মারমার, এই দুটোই কিন্তু ডায়াস্টলিক মারমার, এগুলো হচ্ছে লো পিচড, নট নেসেসারিলি যে সব ডায়াস্টলিক মারমার লো পিচড। প্রিকর্ডিয়াল অসকালটেশনে আমরা প্রথমে তো এই তিনটা ক্যাটাগরিতে আমরা দেখবো সাউন্ড গুলা। হ্যাঁ, প্রথমে কিন্তু আমরা অনেকে মারমারে চলে যাই, মারমার প্রথমেই কিন্তু নয়। প্রথমে তোমাদের পরীক্ষার সময় যখন বলা হয় যে হয়তো যে এখানে অসকালটেশন করে কি পাওয়া গেছে, প্রথমে হার্ট সাউন্ড সম্পর্কে মন্তব্য করতে হবে, এরপরে কোনো অ্যাডেড সাউন্ড যদি পাও সে সম্পর্কে মন্তব্য করতে হবে, দেন ইউ টেল অ্যাবাউট দ্য মারমার্স। হার্ট সাউন্ড S1 S2 আমরা মূলত দেখি, দিস আর actually heard principally, but sometimes we actually hear S3 and very rarely we hear S4. Added sounds we will clarify on later slides. Systolic click, opening snap, prosthetic heart sounds. These are the sounds we hear as added sounds. Usually these are not heard, these are heard in special some conditions. Then we will notice whether there is any murmur or not, and if the murmur is present, it is whether systolic, diastolic or continuous. In systolic, whether it is pansystolic or mid systolic or late systolic, you have to categorize, and whether it is systolic or diastolic. If it is diastolic, then you have to actually categorize whether it is mid diastolic or late diastolic or early diastolic, and whether it is continuous, that is the murmur present both in systole and diastole. So these are the schemata of actually the things that you will auscultate during cardiac auscultation. These three categories. এখন আমরা একে একে হার্ট সাউন্ড, অ্যাডেড সাউন্ড এবং মারমার এগুলোর সম্পর্কে একটু একটু করে বলতে যাচ্ছি। হার্ট সাউন্ড, ফার্স্ট সাউন্ড, এটা তো নোট করতেই হবে। At the same time, you have to note whether it is loud and soft, loud or soft, whether it is loud or soft. Second sound, you know that this is the combination of two sounds. One is aortic and one is pulmonary. Aortic component is known as A2 and pulmonary component is known as P2. Sometimes A2 and P2 are distinctly heard. You have to note that this heart sound is whether it's loud or soft. And in that case, you have to actually tell whether the A2 is loud or P2 is loud, A2 is soft or P2 is soft. Yes, it is difficult, but an experienced auscultator who is actually an experienced clinician can tell that, and you will be able to tell that after practicing. And whether wide fixed splitting or variable fixed splitting, I'm coming on the later slides, but does this mean? Third sound, you know, in heart failure, you can actually listen for S3, and when there is left ventricular hypertrophy, you can listen S4. This is rarely heard. We are continuing abnormal heart sounds. Loud S1 কোথায় পাওয়া যায়? Loud S1 দুই ধরনের ক্যাটাগরি তোমাদের জন্য সংক্ষেপে। Hyperdynamic circulation like anemia, pregnancy, thyrotoxicosis. যে কোনো কারণে ট্যাকিকার্ডিয়া বা হাইপারডাইনামিক সার্কুলেশন যদি হয় তাহলে লাউড S1 পাবে। মাইটাল স্টেনোসিসে লাউড S1 পাওয়া যায়। সফট কোথায় পাওয়া যায়? ইন হার্ট ফেলিউর, মাইটাল রিগার্জিটেশন, এখানে কিন্তু সফট S1 আমরা দেখি। লাউড P2, এই কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট আর কি পরীক্ষার জন্য। লাউড P2 মানে পালমোনারি কম্পোনেন্ট অফ দিস সেকেন্ড হার্ট সাউন্ড কোথায় লাউড হয়? পালমোনারি হাইপারটেনশনে। এবং পালমোনারি কম্পোনেন্ট অফ দ্য অ্যাওরটিক যে কম্পোনেন্ট অফ দ্য সেকেন্ড হার্ট সাউন্ড সেটা কোথায় লাউড হয়? সিস্টেমিক হাইপারটেনশন। কারণ তোমরা বুঝতেই পারতেছো যে অ্যাওরটিক এটা সিস্টেমিক সার্কুলেশন, অ্যাওরটার এইটা ভালভটা যদি জোরে বন্ধ হয় তাহলে A2 শব্দ, A2টা জোরে হবে। যদি পালমোনারি হাইপারটেনশন থাকে তাহলে পালমোনারি ভালভটা খুব জোরে বন্ধ হবে, P2টা লাউড হবে। ভেরি ইজি টু রিমেম্বার। সফট P2 হচ্ছে সেই একই কথা, পালমোনারি স্টেনোসিস। এখানে পালমোনারি ভালভটা যদি স্টেনোজ থাকে তাহলে এটা আস্তে করে বন্ধ হবে, বিকজ পালমোনারি ভালভের ডিস্টালি প্রেসারটা বেশ কম এবং অল্প প্রেসারে সে ক্লোজ হবে, দ্যাটস ওয়াই the P2 will be soft, same as aortic stenosis.
will actually cause this soft A2. এই জায়গাটা একটু দেখো, সেকেন্ড হার্ট সাউন্ডটা একটু ডিটেইলস আমরা একটু বলছি এখানে। সেকেন্ড হার্ট সাউন্ডটার কতগুলা দেখো এখানে, এটা ফার্স্ট হার্ট সাউন্ড, এটা সেকেন্ড হার্ট সাউন্ড। সেকেন্ড হার্ট সাউন্ডটা কিন্তু দুইটা কম্পোনেন্ট যেগুলো আছে সেগুলা রেসপিরেশনের সাথে কিন্তু তাদের যে ইয়েগুলা শোনা যে যায়, তাদের যে মাঝখানে যে গ্যাপটা, এটা ভ্যারি করে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে এক্সপিরেশনের সময় দুটো সাউন্ড একসাথে শোনা যায় ইউজুয়ালি, এটা ফিজিওলজিক্যালি বলছি। স্প্লিটিং ফিজিওলজিক্যালি একটু পাওয়া যায় ইন্সপিরেশনের সময়, ইন্সপিরেটরি স্প্লিটিং বলা হয়। কারণ দেখো ইন্সপিরেশনের সময় আমরা যখন শ্বাস নিচ্ছি, নেওয়ার ফলে ইন্ট্রাথোরাসিক প্রেসারটা কমে যাচ্ছে, কমে সুপিরিয়র ভেনা কাভা এবং ইনফেরিয়র ভেনা কাভা দিয়ে ভেনাস রিটার্ন খুব বেশি হচ্ছে, মানে এক্সপিরেশনের তুলনায় ইন্সপিরেশনে বেশি হচ্ছে। বেশি হওয়ার কারণে রাইট অ্যাট্রিয়াম এবং রাইট ভেন্ট্রিকুলে ভেনাস ফ্লো বা ভেনাস মানে ব্লাড যে আসছে অ্যাকুমুলেট করছে সেটা বেশি। বেশি আসার কারণে রাইট ভেন্ট্রিকুলার যে সিস্টলটা, এটা লেফট ভেন্ট্রিকুলার সিস্টলের যে কিছুটা ডিলেড হচ্ছে, বিকজ তার বেশি পরিমাণ ব্লাড কিন্তু ইজেক্ট করতে হবে। এই যে রাইট ভেন্ট্রিকুলার যে ইজেকশনটা একটু দেরি হচ্ছে, তার জন্যই এই পিটুটা একটু ডিলেড হচ্ছে। এই পিটুটা এটুর তুলনায় যে ডিলেড হচ্ছে, দুটা ভেন্ট্রিকুলার যে সিস্টোলিক ফাংশনটা শেষ করতে যে ডিলে হচ্ছে, এর জন্য এই এটু এবং পিটুর মধ্যে একটু স্প্লিটিং হচ্ছে। এটাকে বলা হয় ফিজিওলজিক্যাল স্প্লিটিং এবং এটা ইন্সপিরেশনে শোনা যায়। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন রোগে কি কি পাওয়া যায়? যেমন ASD, অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে এই স্প্লিটিংটাই দেখা যাচ্ছে যে এক্সপিরেশনও শোনা যায়, এই যে এক্সপিরেশন এখানেও শোনা যায়, ইন্সপিরেশনও শোনা যায়। এবং এইটা এখানে যতটুকু স্প্লিটিং ছিল এর চেয়ে বেশি স্প্লিটিং, মানে ওয়াইড এবং ফিক্সড। ওয়াইড এবং ফিক্সড বলা হচ্ছে, ফিক্সড এন্ড ওয়াইড। ফিক্সড মানে হচ্ছে এখানে যেমন ভেরিয়েবল ছিল, এক্সপিরেশনের স্প্লিটিং নাই, ইন্সপিরেশনের স্প্লিটিং হচ্ছে। এই যে রেসপিরেটরি ভেরিয়েশন ছিল, এখানে রেসপিরেটরি ভেরিয়েশন নাই। Irrespective of phases of respiration like expiration, inspiration, the splitting between the A2 and P2 are fixed and wider than the normal situation. So এখানে এটাকে বলা হয় wide and fixed or fixed and wide splitting of the two component of second heart sound, which is found in atrial septal defect. এটা আমরা একটু পরে atrial septal defectটা একটু বলবো, সেই সময় আমরা আর একটু বিস্তারিত বলবো কেন এটা হয়। এবং এরকমটাই কিন্তু ভেরিয়েবল হতে পারে, ভেরিয়েবল ওয়াইড বাট ভেরিয়েবল স্প্লিটিং। হ্যাঁ, ওয়াইড হচ্ছে কিন্তু ভেরিয়েবল স্প্লিটিং, ফিক্সড না। সেটা হতে পারে রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক বা পালমোনারি হাইপারটেনশন। এখানে ওই রাইট ভেন্ট্রিকুলার সিস্টলটা ডিলে হয়, কিন্তু এখানে বলে ফেলি ASD তে আসলে ওই যে যেহেতু দুই অ্যাট্রিয়ামের মাঝখানে দিয়ে একটা ডিফেক্ট থাকে, যার কারণে যে রেসপিরেটরি যে ভেরিয়েশনটা হয় সিস্টল, মানে রেসপিরেটরি ভেরিয়েশন হয় যে ভেনাস রিটার্নে, এটা ইকুয়ালাইজ হয়ে যায়। এই পাশে যদি বেশি হয়, ব্লাডটা ওই পাশে গিয়ে, মানে দুইটা পাশে গিয়ে প্রেসার এবং ভলিউম ইকুয়ালাইজ হয়ে যায়, যার কারণে কিন্তু দুইটাই সিস্টল একই সময় শেষ করে, যার কারণে ফিক্সড ওয়াইড হয়। আর এখানে সেরকম ধরনের গ্যাপ থাকে না, সেই জন্য এই এখানে রাইট ভেন্ট্রিকুলার সিস্টল শেষ করতে দেরি হওয়ার কারণে এই স্প্লিটিংটা ওয়াইড থাকে, কিন্তু এখানে ভেরিয়েবল ওয়াইড এন্ড ভেরিয়েবল স্প্লিটিং অফ দ্য সেকেন্ড হার্ট সাউন্ড হয়। এটা একটা মনে রাখার জন্য, এটা বুঝতে একটু হয়তো কষ্ট হতে পারে। রিভার্স স্প্লিটিং লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লকে, এখানে যেটা হয় যে লেফট ভেন্ট্রিকুলার সিস্টল শেষ হতে দেরি হয়, কারণ এখানে বান্ডল ব্রাঞ্চ ব্লক থাকার কারণে এই যে কন্ট্রাকশন যেটা করে লেফট ভেন্ট্রিকুল, সেটা একটা অর্গানাইজড কন্ট্রাকশন হয় না। সেটা লেফট বান্ডল ব্রাঞ্চ ব্লক হওয়ার কারণে রাইট বান্ডল দিয়ে ডিপোলারাইজেশনটা আসে, এসে থ্রু দ্য ভেন্ট্রিকুলার মায়োকার্ডিয়াম ওই লেফট ভেন্ট্রিকুলটা ডিপোলারাইজ হয়, তাতে কিছুটা সময় বেশি লেগে যায়। সেই জন্য এই লেফট ভেন্ট্রিকুলটা সিস্টলটা শেষ হতে দেরি হয়, যার কারণে এই এখানে পিটুর পরে লেফট ভেন্ট্রিকুলের জন্য তো A2 হয়, লেফট ভেন্ট্রিকুল বন্ধ হওয়ার কারণে অ্যাওর্টিক ভালভটা দেরি করে বন্ধ হয়, এবং সেটা এই পিটুর পরে চলে যাবে A2টা। এই জন্য এটাকে রিভার্স স্প্লিটিং বলা হয়। আগে তো A2 P2 ছিল, এখানে পিটুর পরে A2 চলে আসছে। এবং রিভার্স স্প্লিটিংটা এক্সপিরেশনে বেশি শোনা যায়, ইন্সপিরেশনে আবার কিন্তু কোনো স্প্লিটিং শোনা যায় না। স্যার ওয়াইড ভেরিয়েবল একটু আবার বলেন, মানে ভেরিয়েবল। হ্যাঁ, ভেরিয়েবলটা ওই যে বললাম যে তোমার হচ্ছে ভেরিয়েবলটা মানে মূল জিনিস হচ্ছে যে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টের কারণে
অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট যখন থাকে তখন there is a defect between the atria. Atrial septal defectটা atrial septumটা ডিফেক্টিভ থাকে, তার মানে ব্লাডটা এক পাশ থেকে আরেক পাশে চলে যায়, ইউজুয়ালি লেফট অ্যাট্রিয়াম থেকে রাইট অ্যাট্রিয়ামে আসে বিকজ লেফট অ্যাট্রিয়ামের প্রেসারটা বেশি থাকে। তো রেসপিরেশনের সময় যে ব্লাড অ্যাকুমুলেট করে বা ভেনাস রিটার্ন হয়, এটার যে ভিন্নতা হয় এই অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে সেই ভিন্নতা হয় না। মানে এই অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট ইকুয়ালাইজেস দ্য প্রেসার অন বোথ সাইড অফ দ্য হার্ট, যার জন্য এই ফিজিওলজিক্যালি যে রেসপিরেটরি ভেরিয়েশন হয় সেটা অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্টে হয় না। কিন্তু রাইট বান্ডল ব্রাঞ্চ ব্লক এবং পালমোনারি হাইপারটেনশন এই দুটো কন্ডিশনে কিন্তু রাইট ভেন্ট্রিকুলার সিস্টোল শেষ হতে নরমালের তুলনায় রাইট ভেন্ট্রিকুলার সিস্টোল শেষ হতে দেরি হয়ে যায়। সেই জন্য ইন্সপিরেশনের সময় বেশ ওয়াইড স্প্লিটিং হবে এক্সপিরেশনের তুলনায়। এটা কি বলা হচ্ছে ওয়াইড ভেরিয়েবল স্প্লিটিং। তাহলে স্যার এএসডি এর জন্য এখানে ডান পাশে কোন চিত্রটা হবে এএসডি এর জন্য? এই যে এটা এসডি এর জন্য দেওয়া হয়েছে, এটা এসডি এর জন্য দেওয়া হয়েছে, আরবিপি এবং পিএইচ এর জন্য এই চিত্রটা নয়, এটা এসডি এর জন্য। যদি এটা এসডি এর জন্য হয় তাহলে অন্যরকম, মানে আরবিপি এবং পিএইচ এর জন্য হয় তাহলে অন্য চিত্র আঁকতে হবে, সেটা এখানে দেওয়া হয় না। এখানে দেখো ফিক্সড স্প্লিটিং অফ দ্য সেকেন্ড হার্ট সাউন্ড বোঝানো হয়েছে এএসডি। আর আমি জাস্ট মুখে বলে দিলাম যে ওই আরবিপি এবং পিএইচ এ কেমন হয় সেটার জন্য আমরা ছবি এখানে দেখাইনি। ঠিক আছে। অ্যাবনর্মাল সাউন্ডের মধ্যে আমরা এটা কন্টিনিউ করছি। অ্যাবনর্মাল সাউন্ড S3 এবং S4। S3 আমরা বলছি ফিজিওলজিক্যালি অনেক সময় প্রেগন্যান্সি এবং ইয়াং পিপলে পাওয়া যায়, প্যাথোলজিক্যালি হার্ট ফেলিউরে পাওয়া যায়, এটা আমরা সবাই জানি, মনে রাখতে হবে। এছাড়াও মাইট্রাল রিগার্জিটেশনে কিন্তু থার্ড হার্ট সাউন্ড পাওয়া যেতে পারে। থার্ড হার্ট সাউন্ডে সাধারণত যে ব্লাড ফ্লোটা যদি খুব বেশি করে হয়, যে মানে র্যাপিড ফিলিং অফ লেফট ভেন্ট্রিকুলের জন্য এটা হয় আসলে। আর S4টা সিভিয়ার এলভিএইচ এর জন্য হয়। লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি যদি হয় তাহলে অ্যাট্রিয়ামটাকে খুব জোরে কন্ট্রাক্ট করে তার ব্লাডটা এখানে দিতে হয়, সেই জন্য এলপিএইচ হয়। এবং অ্যাট্রিয়ামের ভূমিকার জন্যই কিন্তু এটা S4টা কোনো সময় শোনা যাবে না অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে। থিওরিটিক্যালি এটা জেনে রাখতে হবে। অ্যাডাল্ট সাউন্ডের মধ্যে দেখো ওপেনিং স্ন্যাপ, ইজেকশন ক্লিক, মিড সিস্টোলিক ক্লিক এবং প্রস্থেটিক হার্ট সাউন্ড। এখানে একটু দেখাচ্ছি। ওপেনিং স্ন্যাপটার S1 এবং S2 এই দুইটা, এটার মাঝখানের জায়গাটা হচ্ছে সিস্টোল, আর S2 পরে শুরু হচ্ছে ডায়াস্টোল, এবং ঠিক আর্লি ডায়াস্টোলেই ওপেনিং স্ন্যাপটা পাওয়া যাচ্ছে ইন মাইট্রাল স্টেনোসিস, ইন আর্লি ডায়াস্টোল। ঠিক আছে, জাস্ট আফটার S2। ইজেকশন ক্লিকটা পাওয়া যাচ্ছে জাস্ট আফটার S1। এটা সাধারণত অ্যাওর্টিক স্টেনোসিস বা পালমোনারি স্টেনোসিসে পাওয়া যায়। এটা ভালভটা খোলার শব্দ। হ্যাঁ, তো অ্যাওর্টিক বা পালমোনারি ভালভ এগুলি খোলার শব্দকে বলা হয় ইজেকশন ক্লিক, যেটা মানে S1 এর পরে পাওয়া যায়। আর মাইট্রাল ভালভ বা ট্রাইকাসপিড ভালভ এগুলি খোলার সময় যে শব্দটা হয়, সাধারণত নরমালি খুলতে কোনো শব্দ হয় না আনলেস দে আর প্যাথোলজিক্যাল। তো এই যে ট্রাইকাসপিড ভালভগুলা, এগুলা খুলতে শব্দ যেগুলো হয় সেগুলো S2 পরে হয়। এটা দেখো মিড সিস্টোলিক ক্লিক, এটা সাধারণত মাইট্রাল ভালভ প্রোলাপসে হয়, এটা মিড সিস্টোলে এই এরকম ক্লিক পাওয়া যায়। আর এই দুটো হচ্ছে প্রস্থেটিক হার্ট ভালভ। প্রস্থেটিক হার্ট ভালভ সাউন্ড মাইট্রাল। এই যে মাইট্রাল মানে S1, তাহলে নরমাল হার্ট সাউন্ডটা রিপ্লেস বাই একটা মেটালিক হার্ট ভালভ। এখন আর তেমনটা হয় না, তবে অন্য যে কোনো ভালভেই শব্দ হয়, মেটালিক ভালভে বেশ জোরে হয়, অন্য প্রস্থেটিক ভালভেও শব্দ হয়। এই প্রস্থেটিক হার্ট ভালভের শব্দটা একটু আলাদা, শুনলে বোঝা যায়। আর এটা হচ্ছে প্রস্থেটিক হার্ট ভালভ সাউন্ড অ্যাওর্টিক, অ্যাওর্টিক এরিয়াতে বোঝা যাবে। ঠিক আছে, এবং প্রস্থেটিক হার্ট ভালভ গুলো অনেক সময় খুলতে শব্দ হয়, হ্যাঁ, সেজন্য খোলার সময় একটা শব্দ পাওয়া যায়, ওপেনিং সাউন্ড, আর একটা ক্লোজিং সাউন্ড। মারমার গুলো অ্যাসেস কিভাবে করব? মারমার খালি আছে বললেই হবে না, সবসময় পরীক্ষার সময় যদি কোনো মারমার থাকে বা যে কোনো সময় ইন ইওর ক্লিনিক্যাল প্র্যাকটিস যখন ডাক্তার হয়ে যাবে, তখন মারমার অ্যাসেস করার জন্য তোমরা অলরেডি জানো, এটা রিক্যাপিচুলেশন হচ্ছে তোমাদের জন্য, যে এই কয়টা পয়েন্টে আমাদের দেখতে হবে যে when does it occur, the timing, where does it hurt best, location, how loud it is, intensity, where does it radiate, অর্থাৎ রেডিয়েশন, what does it sound like, মানে ক্যারেক্টার, কেমন ক্যারেক্টার, এবং পিচ মানে ফ্রিকোয়েন্সি। তো টাইমিং, লোকেশন, ইন্টেন্সিটি, রেডিয়েশন, ক্যারেক্টার এবং পিচ, এই কয়েকটা জিনিস দেখতে হবে। আমি একটু একটু করে বলছি।
অ্যাসেস করার জন্য টাইমিংটা ইম্পর্টেন্ট, মানে হচ্ছে এটা কি সিস্টোলিক না ডায়াস্টোলিক সেটা দেখতে হবে। এই টাইমিংটা সাধারণত হার্ট সাউন্ড, মানে প্রথম ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ডের মাঝে যদি হয় এটাকে সিস্টোলিক বলে, সেকেন্ড হার্ট সাউন্ড এবং ফার্স্ট হার্ট সাউন্ডের মাঝে হলে এটাকে ডায়াস্টোলিক বলে। তাহলে এটা আমরা ক্যারোটিড পালসের উপরে আমরা যদি একটা হাত দেই যেটা ফার্স্ট হার্ট সাউন্ডের সাথে কোইনসাইড করে, সেটা করে আমরা টাইমিংটা করতে পারবো। ঠিক আছে, এবং টাইমিং করার সময় আরেকটা খেয়াল রাখতে হবে যে এই মারমারটা থ্রুআউট দ্য সিস্টোল থাকে কিনা, তাহলে প্যানসিস্টোলিক বা সিস্টোলিক কোন সময় জুড়ে থাকে, মিড সিস্টোলিক কিনা বা লেট সিস্টোলিক কিনা, আমরা যদি এক্সপেরিয়েন্সড হই তাহলে এটা আমরা বলতে পারবো। ডায়াস্টলও সেভাবে টাইমিং করতে পারবো। প্রথমত আমাকে বলতে হবে এটা কি ডায়াস্টলিক এবং ডায়াস্টলিক কোন পার্টে এটা থাকে, এটা কি আর্লি ডায়াস্টলিক কিংবা মিড ডায়াস্টলিক, সেভাবে আমাদের টাইমিং করতে হবে। when does it occur in relation to cardiac cycle, এটা হচ্ছে টাইমিং। কোথায় এটা বেস্ট শোনা যায়, কারণ কোন ভালভ থেকে আসছে সেটা আমাকে কিন্তু বলতে হবে। তো আমরা অ্যাপেক্সে দেখবো, বেইজে দেখবো, বিভিন্ন এরিয়াতে দেখবো, দেখে কোন জায়গাটায় সবচেয়ে বেশি শোনা যায়, তাহলে সেই জায়গা থেকেই সেই জায়গাটাই প্যাথোলজিক্যাল যেখান থেকে এই মারমারটা উঠে আসছে, তাহলে আমরা এটা ডায়াগনোসিস করতে পারবো। আমাদের মাথায় হচ্ছে মারমারটা কি কারণে হচ্ছে সেটা বের করা, দ্যাটস ওয়াই দ্য লোকেশন ইজ ইম্পর্টেন্ট। তৃতীয়ত ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি গ্রেডিং এ ভাগ করা হয়। একটা ইন্টেন্সিটি এভাবে ভাগ বলা হয় যে 3/6, 2/6 বা 4/6 এভাবে বলা হয়, যে 6 গ্রেড স্কেলের মধ্যে তুমি যে মারমারটা শুনছো সেটা কততম গ্রেডে। গ্রেড 1 হচ্ছে ভেরি সফট, একদম চারিদিক যদি একদম নিস্তব্ধ নীরব থাকে তাহলেই শুধু শোনা যায়। গ্রেড 2 হচ্ছে সফট, গ্রেড 3 মডারেট, গ্রেড 4 হচ্ছে লাউড অ্যাসোসিয়েটেড উইথ থ্রিল। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। যে কোনো মানে মারমারের যদি পালপেবল থ্রিল পাওয়া যায় তাহলে এটা অবশ্যই 4 বা অ্যাবাভ, 4 অর অ্যাবাভ। এবং ডায়াস্টলিক মারমার আর ভেরি রেয়ারলি, ডায়াস্টলিক মারমার গুলি সাধারণত রেয়ারলি গোজ অ্যাবাভ 4, তাদের থ্রিল খুব রেয়ারলি পাওয়া যায়, তাদের মোটামুটি সাধারণত এই 3 পর্যন্ত থাকে, রেয়ারলি 4 এ আসে। তবে সিস্টোলিক মারমার এরই থ্রিল সাধারণত পাওয়া যায়। থ্রিল পেলেই এটা বুঝতে হবে যে ইট ইজ অ্যাকচুয়ালি সিস্টোলিক আনটিল প্রুভড আদারওয়াইজ। তবে রেয়ারলি ডায়াস্টলিক মারমারেরও থ্রিল পাওয়া যেতে পারে। তাহলে গ্রেড 5 হচ্ছে ভেরি লাউড, অবশ্যই এখানে থ্রিল থাকবে। গ্রেড 6 হচ্ছে হার্ট উইথাউট স্টেথোস্কোপ, মানে প্রিকর্ডিয়ামের কাছাকাছি কান নিলেই শোনা যাবে, রোগীর অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এই হচ্ছে ইন্টেন্সিটি, সেটা তোমাকে মানে নির্ধারণ করতে হবে। এরপর এটা রেডিয়েট করে কিনা। ডায়াস্টলিক মারমার সাধারণত রেডিয়েট করে না, হ্যাঁ এটা মনে রাখতে হবে। সিস্টোলিক মারমার ইউজুয়ালি রেডিয়েট করে। এটা রেডিয়েশনটা কোথায় হয়, নেকে হয় কিনা। সাধারণত অ্যাওর্টিক স্টেনোসিসের মারমার নেকে রেডিয়েট করে, মাইট্রাল রিগার্জিটেশনের মারমার এক্সিলাতে রেডিয়েট করে, ব্যাকে রেডিয়েট করে কোন কোন মারমার। মাইট্রাল রিগার্জিটেশন না, সরি, মাইট্রাল, হ্যাঁ ঠিকই বলছি, মাইট্রাল স্টেনোসিসের মারমার কোনো রেডিয়েট করে না, মাইট্রাল স্টেনোসিসের মারমার রেডিয়েট করে না। মাইট্রাল রিগার্জিটেশনের মারমার যেটা প্যানসিস্টোলিক মারমার এটা এক্সিলাতে রেডিয়েট করে। তাহলে রেডিয়েশন দিয়ে আমরা বুঝতে পারবো যে কোনটা রেডিয়েট করে কোনটা রেডিয়েট করে না। সেটা দেখে আমরা যদি রেডিয়েশন করে তাহলে আমরা ওইটা ডায়াগনোসিস করার জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। এটা কিসের মতো দেখা যায়, ক্যারেক্টার এবং পিচ। যেমন ধরা যাক মাইট্রাল স্টেনোসিসের মারমার হচ্ছে রামলিং মারমার, মেঘের গুরু গুরু শব্দের মতো। তারপরে অ্যাওর্টিক রিগার্জিটেশন যে মারমার সেটা হচ্ছে ব্লোয়িং, মানে একটা পাইপের ভিতরে দিয়ে পানি যদি পড়ে বা একটা ফু দেওয়া হয় সেরকম ধরনের। তারপরে তোমার ভিএসডি মারমার হচ্ছে হার্শ, একটা প্যানসিস্টোলিক মারমার হয়। তো এই যে একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার গুলো দেখেও আমরা কিন্তু চিনতে পারি। তো এইভাবে আমরা মারমার গুলিকে চিনতে পারবো। এখানে দেখো একত্র করে একটু দেখানো হয়েছে টাইমিং এবং প্যাটার্ন অফ কার্ডিয়াক মারমার্স। ইজেকশন সিস্টোলিক মারমার অফ অ্যাওর্টিক স্টেনোসিস বা পালমোনারি স্টেনোসিস এগুলি এরকম ধরনের হয়, ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো, মানে সাউন্ডটা বাড়তে থাকবে, একটা পিকে যাবে, এরপরে কমতে থাকবে, এবং S1 এবং S2 এর মাঝখানে, মানে এটা সিস্টোলিক। তাহলে সিস্টোলিক মারমার গুলো অ্যাওর্টিক স্টেনোসিসে হয়, পালমোনারি স্টেনোসিসে হয়, যেগুলো ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো। সিস্টোলিকের আরেকটা ক্যাটাগরি আছে যেখানে তোমার দেখো সাউন্ডটা মোটামুটি ভাবে সবসময় একই রকম থাকছে থ্রুআউট দ্য সিস্টোল। এগুলি সাধারণত প্যানসিস্টোলিক মারমার অফ মাইট্রাল রিগার্জিটেশন কিংবা ট্রাইকাসপিড রিগার্জিটেশনের যে প্যানসিস্টোলিক মারমার হয়, এবং ভেসডি মারমারও এটাও প্যানসিস্টোলিক হয়। এই মারমার গুলি সাধারণত এরকম ধরনের ফ্ল্যাটেন্ড। অন্যদিকে অ্যাওর্টিক স্টেনোসিস, পালমোনারি স্টেনোসিস বা কোনো সময় পালমোনারি ফ্লো মারমার গুলা, এগুলো ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো
এরকম ধরনের হয়। সো এরকম ধরনের দুই ধরনের সিস্টোলিক মারমার তোমরা দেখলে, এটা মিড সিস্টোলিক মারমারও বলা হয়। লেট সিস্টোলিক মারমার মাইট্রাল ভালভ প্রলাপসে যে মিড সিস্টোলিক ক্লিক হয়ে লেট সিস্টোলিক মারমার পাওয়া যায় অনেক সময়, ভেরি রেয়ার। আর্লি ডায়াস্টোলিক মারমার দেখো এখানে সিস্টোল, এটুকু হচ্ছে সিস্টোল, আর এস2 পরে ডায়াস্টোল শুরু হয় এবং শুরুটাই পিকটা বেশি হয় এবং আস্তে আস্তে এটা কমতে থাকে। এটা ব্লোয়িং টাইপ অফ মারমার। এটা অ্যাওরটিক বা পালমোনারি রিগার্জিটেশনে এই ধরনের আর্লি ডায়াস্টোলিক মারমার পাওয়া যায়। এবং কমনলি আমাদের দেশে মাইট্রাল স্টেনোসিস খুব কমন, ট্রাইকাসপিড স্টেনোসিসও এরকম ধরনের মারমার পাওয়া যায়, যে মিড ডায়াস্টোলিক মারমার অফ মাইট্রাল স্টেনোসিস অর ট্রাইকাসপিড স্টেনোসিস। এইখানে দেখো একটা ওপেনিং স্ন্যাপ হয় সেকেন্ড সাউন্ডের পরপরই, তারপরই একটা মিড ডায়াস্টোলিক মারমার শুরু হয়ে যাচ্ছে এবং আলটিমেটলি এটা কখনো কখনো লেট ডায়াস্টোলিক মারমার অর্থাৎ প্রিসিস্টোলিক এক্সেন্টুয়েশন, যেটা সিস্টোলের আগে একটা এক্সেন্টুয়েশনও থাকে। এই হচ্ছে তোমার মারমারের বিভিন্ন রকম ব্যাপার স্যাপার গুলা আমি বললাম। এইগুলা ইউ নিড গ্রেট ডিল অফ এক্সপিরিয়েন্স অন বেড সাইড, বারে বারে শুনতে শুনতে শুনে শুনে কিন্তু এই ধরনের এই এক্সপিরিয়েন্স গুলা তোমাদের আস্তে আস্তে হবে। এখন যার যতটুকু হয়েছে ইন্টার্ন করার সময় আরো তোমরা চেষ্টা করবে এই স্কিলটাকে ঠিক করার জন্য, কানটাকে টিউনিং করে নেওয়ার জন্য, ডায়াগনোসিস করার জন্য। আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ সম্পর্কে কিছু কিছু বলি। কনজেনিটাল হার্ট ডিজিজ হচ্ছে, কনজেনিটাল কথার অর্থ হচ্ছে টু বর্ন উইথ, যেটা নিয়ে জন্মগ্রহণ করে কনজেনিটাল। তো এটা জন্মগতভাবে, দিস আর নট সিনোনিমাস উইথ জেনেটিক। হ্যাঁ, জেনেটিক আর কনজেনিটাল এক না। জেনেটিক ডিজিজ কনজেনিটাল হতে পারে, কিন্তু কনজেনিটাল হচ্ছে টু বর্ন উইথ, একটা সমস্যা নিয়ে যে জন্মগ্রহণ করে। তো কনজেনিটাল হার্ট ডিজিজ এগুলা কমন, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট অ্যাডাল্টহুডে আর কি, মানে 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 একটু বড় হলে পরে আর কি, একেবারে নিউবর্ন বেবির জন্য এটা সত্য নয়, অ্যাডোলেসেন্ট বা এই পিরিয়ডের জন্য ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট কমন। অ্যাট্রাল সেপ্টাল ডিফেক্ট বেশ অ্যাডাল্টহুডে এটা গিয়ে ধরা পড়ে। পারসিস্টেন্ট ডাক্টাস আর্টেরিওসাস বা পিডিএ, pulmonary stenosis, congenital pulmonary stenosis, coarctation of the aorta, aortic stenosis, Fallot's tetralogy and others. এগুলো হচ্ছে কমন congenital heart disease। এগুলোকে অনেক সময় এভাবে ভাগ করা হয় যে অ্যাসায়ানোটিক মানে কোনো সায়ানোসিস নাই, এবং সায়ানোটিক মানে সায়ানোসিস আছে, সেন্ট্রাল সায়ানোসিস আছে। অ্যাসায়ানোটিক আবার উইথ শান্টস, মানে লেফট টু রাইট বা রাইট টু লেফট, দুই পাশে শান্টস থাকবে, শান্ট সহ বা শান্ট ছাড়া। শান্ট সহ হলে অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, মানে অ্যাট্রিয়াম, দুইটা অ্যাট্রিয়ামের মধ্যে ডিফেক্ট রয়ে গেছে, সো দ্যার ইজ কমিউনিকেশন বিটুইন দি টু অ্যাট্রিয়া। ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, দুটো ভেন্ট্রিকুলার ভিতরে কমিউনিকেশন রয়ে গেছে। প্যাটেন্ট ডাক্টাস আর্টেরিওসাস, দুটো গ্রেট ভেসেল অ্যাওর্টা এবং পালমোনারি আর্টারির মধ্যে কমিউনিকেশন। পালমোনারি অ্যানোমালাস ভেনাস ড্রেনেজ, এটার অর্থ হচ্ছে যে তোমরা জানো যে পালমোনারি ভেইন গুলা লেফট অ্যাট্রিয়ামে ড্রেন করে এবং সুপিরিয়র ভেনা কাভা ইনফেরিয়র ভেনা কাভা গুলা রাইট অ্যাট্রিয়ামে ড্রেন করে। কিন্তু যদি জন্মগত ত্রুটি থাকে, কখনো কখনো অ্যানোমালাস, মানে ওই পালমোনারি ভেইন গুলা দেখা যাচ্ছে রাইট ভেন্ট্রিকুলার ড্রেন করে, এভাবে উল্টাপাল্টা, হ্যাঁ, মানে বিভিন্ন জায়গায় বিভিন্নটা ড্রেন করে। এটা তোমাদের মানে পরে জানলেও চলবে, এটা জাস্ট একটা ক্যাটেগরি আছে, তোমরা জেনে রাখো। উইথাউট শান্ট মানে কোনো শান্ট নাই, সেরকম ধরনের কনজেনিটাল হার্ট ডিজিজ কিন্তু সায়ানোসিস নাই, এরকম এক্সাম্পল হচ্ছে কোয়ার্কটেশন অফ দ্য আওর্টা এবং কনজেনিটাল অ্যাওরটিক স্টেনোসিস। ঠিক আছে। আর সায়ানোসিস যাদের আছে তাদের যদি শান্ট ক্যাটেগরি বা উইদাউট শান্ট ক্যাটেগরিতে ভাগ করি, তাহলে শান্ট যাদের আছে এবং সায়ানোসিস, ফ্যালটস টেট্রালজি, এখানে শান্ট আছে এবং সায়ানোসিস আছে। ট্রান্সপোজিশন অফ গ্রেট ভেসেলস, টিজিএ, মানে অ্যাওর্টা উঠতেছে রাইট ভেন্ট্রিকল থেকে এবং পালমোনারি আর্টারি উঠতেছে লেফট ভেন্ট্রিকল থেকে, পজিশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং সেজন্য তাদের শান্ট থাকবে, ভিএসডি থাকে ইউজুয়ালি। সিভিয়ার এপস্টিন অ্যানোমালি, এখানেও ভিএসডি থাকে। এইগুলি তোমরা হয়তো পড়ে নিবে, আমরা জাস্ট নামগুলা বলছি, খুব বেশি মানে জানারও দরকার নাই, তোমাদের এমবিবিএস লেভেলে ক্লাসিফিকেশনটা মনে রাখতে পারো। উইদাউট শান্ট হচ্ছে সিভিয়ার পালমোনারি স্টেনোসিস, ট্রাইকাসপিড অ্যাট্রিশিয়া, পালমোনারি অ্যাট্রিশিয়া, হাইপোপ্লাস্টিক লেফট হার্ট, এখানে শান্ট নাই কিন্তু সায়ানোসিস থাকতে পারে। পরীক্ষার সময় সায়ানোসিস যখন থাকে তখন তোমাদের জিজ্ঞেস করা হয় সায়ানোসিসের কয়েকটা কারণ বলো। তো সায়ানোসিসের কারণ যখন বললে তখন জিজ্ঞেস করা হয় কি কি কারণে সায়ানোসিস হতে পারে, কয়েকটা কার্ডিয়াক কজ অফ সায়ানোসিস বলো। তখন তোমরা ওই এরকম বলতে পারো যে ফ্যালটস টেট্রালজি। ট্রান্সপোজিশন গ্রেট আর্টারিসটা বলা উচিত না অ্যাডাল্টে, কারণ এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হয় এবং অ্যাডাল্টহুড পর্যন্ত তারা যায় না আনলেস দে আর অপারেটেড। আর কনজেনিটাল ছাড়া অ্যাকোয়ার্ড সায়ানোটিক হার্ট ডিজিজ আছে, যেটা হচ্ছে আইসেনমেঞ্জার্স সিনড্রোম, যেটা আমরা পরে বলতে যাচ্ছি, সেটা একটু লক্ষ্য রাখতে থাকো। ভিএসডি দেখো
প্রথম আমি কয়েকটা আলাপ করব, এই যে ভিএসডি, অ্যাট্রাল সেপ্টাল ডিফেক্ট, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, পিডিএ, হ্যাঁ, এইটা একটু আমরা আলাপ করব, জাস্ট অল্প অল্প, মানে ডিটেইলস না, একটু একটু করে কোয়ার্কটেশন দেওয়াটা এবং টেট্রালজি অফ ফ্যালট, এই কয়টা 4টা 5টা কন্ডিশন একটু দেখবো আমরা। ভিএসডি তে দেখো এইখানে এটা হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাম, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, এটা হচ্ছে রাইট এট্রিয়াম, এটা হচ্ছে লেফট এট্রিয়াম। লেফট এট্রিয়াম থেকে ব্লাড লেফট ভেন্ট্রিকলে আসে, এসে অ্যাওর্টা দিয়ে চলে যাওয়ার কথা, এবং রাইট এট্রিয়ামে ব্লাড আসে সুপিরিয়র ভেনা কাভা, ইনফেরিয়র ভেনা কাভা দিয়ে আসে, এসে রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে আসে এবং সেখান থেকে পালমোনারি আর্টারি দিয়ে, রাইট এবং লেফট পালমোনারি আর্টারি দিয়ে পালমোনারি সার্কুলেশনে যাওয়ার কথা, তাই যাচ্ছে। কিন্তু এখানে একটা ডিফেক্ট আছে এই ইন্ট্রাভেন্ট্রিকুলার সেপ্টামে, এবং তোমরা জানো লেফট ভেন্ট্রিকুলার প্রেসার বেশি, রাইট ভেন্ট্রিকুলার প্রেসার কম, সিস্টেমিক সার্কুলেশনের প্রেসার বেশি, পালমোনারি সার্কুলেশনের প্রেসার কম, তাতে করে এই দিক থেকে ব্লাড এদিকে চলে আসে ইন কেস অফ ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। তো এই দিকে প্রচুর ব্লাড চলে আসে, চলে আসার জন্য এই রাইট ভেন্ট্রিকুলার এই দিক থেকে ব্লাড আসছে, নরমালি সবগুলা কিন্তু পালমোনারি আর্টারি দিয়ে যাচ্ছে, এই জন্য পালমোনারি আর্টারিটা ডাইলেটেড হয়ে যাচ্ছে, এবং প্রচুর পালমোনারি সার্কুলেশনে ব্লাড চলে যাওয়ার জন্য পালমোনারি হাইপারটেনশন হয়ে যায় অনেক সময়। এবং পালমোনারি হাইপারটেনশন যদি হয়ে যায় তাহলে দেখা যাবে যে এখানে যদি প্রেসারটা বেড়ে যায়, প্রেসার বেড়ে গেলে এই রাইট ভেন্ট্রিকুলার কিন্তু তখন অ্যাডাপটেশনের জন্য রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়, হাইপারট্রফি হয়ে সেটা অ্যাকোমোডেট করার চেষ্টা করে। আলটিমেটলি পালমোনারি আর্টারি প্রেসার যদি বেড়ে যায় তাহলে রাইট ভেন্ট্রিকুলার প্রেসার বেড়ে যায়। তো নরমালি ধরো রাইট ভেন্ট্রিকুলার প্রেসার থাকে 25, এখানে ধরো প্রেসার থাকে ধরো 120, যখন পালমোনারি হাইপারটেনশন হয় তখন এখানে প্রেসার বাড়তে থাকে, বাড়তে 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 এমন হতে পারে যে এখানে 120, এখানে আস্তে আস্তে 120 হয়ে আস্তে আস্তে এখানেও প্রেসার মানে এটার চেয়েও বেশি বেড়ে যায়, মানে ধরো 130 হয়ে গেল। সুপ্রাসিস্টেমিক লেভেলে যখন চলে যাবে এখানের প্রেসারটা, তখন রাইট ভেন্ট্রিকুলার প্রেসার কিন্তু লেফট ভেন্ট্রিকুলার প্রেসার তুলনায় আরো বেশি বেড়ে গেল। বেড়ে গেলে তখন কি হবে, এই শান্টটা এখানে লেফট টু রাইট ছিল, এখানে তখন রাইট টু লেফট হয়ে যাবে, উল্টার দিকে চলে যাবে। রাইট টু লেফট হয়ে গেলে কি হবে, এখানকার যে ব্লাড গুলা সেগুলো কিন্তু ডিঅক্সিজেনেটেড ব্লাড। তো এই ডিঅক্সিজেনেটেড ব্লাডটা যদি এই পাশ থেকে এই পাশে যায় এবং লেফট ভেন্ট্রিকল থেকে গিয়ে যদি আউটার দিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু কি হবে, পেশেন্টটা সায়ানোসড হবে। এই যে কন্ডিশনটা পালমোনারি হাইপারটেনশন হয়ে যে শান্টটা রিভার্স হয়ে গেল, আগে লেফট টু রাইট ছিল এখন রাইট থেকে লেফট হয়ে গেল, এটাকে বলে আইসেনমেঞ্জার্স সিনড্রোম, তখন শান্ট রিভার্সাল হয়ে যায়। এই কথাটাই আমি এখানে এই স্লাইডটাতে একটু বলেছি, তোমরা একটু দেখো যে VSD is the most common congenital cardiac malformation. Hemodynamic consequences depends on the shunt size. Shunt সাইজটা যদি বড় হয় তাহলে এই রকম ধরনের হেমোডাইনামিক্সটা একটু খারাপের দিকে যাবে। নরমালি লেফট ভেন্ট্রিকুলার প্রেসার ইজ মোর দেন রাইট ভেন্ট্রিকুলার প্রেসার, তার কারণে ব্লাড মুভস ফ্রম দ্য লেফট ভেন্ট্রিকল টু দ্য রাইট ভেন্ট্রিকল, এটাকে বলা হচ্ছে লেফট টু রাইট শান্ট। কথা বলছো না, লেফট টু রাইট শান্ট মানে এই যে লেফট থেকে রাইট আসছে, লেফট টু রাইট শান্ট। So pulmonary blood flow increases. Pulmonary blood flow increases যে এই যে বেশি পরিমাণ ব্লাড এখানে আসতেছে, এই পালমোনারি ব্লাড ফ্লোটা অনেক বেড়ে যায়, অনেক সময় দ্বিগুণ হয়ে যায়, হ্যাঁ দ্বিগুণ বা তারও বেশি হয়ে যায়। যদি ডিফেক্টটা লার্জ হয়, লার্জ ভলিউম অফ ব্লাড ফ্লোস থ্রু দা পালমোনারি ভাস্কুলেচার লিডিং টু পালমোনারি হাইপারটেনশন। এই পালমোনারি হাইপারটেনশন যদি হয়, এই যে আস্তে আস্তে ইভেন্চুয়ালি আইসেনমেঞ্জার সিনড্রোম ডেভেলপ করে, যেটা একটু আগে বললাম, যেখানে রাইট ভেন্ট্রিকুলার প্রেসার ইজ মোর দেন লেফট ভেন্ট্রিকুলার প্রেসার। সেক্ষেত্রে ব্লাড স্টার্টস টু শান্ট ফ্রম রাইট টু লেফট, অর্থাৎ রাইট টু লেফট শান্ট, আগে ছিল লেফট টু রাইট শান্ট, এটাকে বলে শান্ট রিভার্সাল, এবং এখানে সায়ানোসিস হয়, এবং এই কন্ডিশনটাকে বলা হয় আইসেনমেঞ্জার সিনড্রোম। এখানে কিন্তু সায়ানোসিস হয়, তোমরা সায়ানোসিসের কারণ যদি বলা হয়, এই আইসেনমেঞ্জার সিনড্রোম একটা সায়ানোসিসের কারণ হিসেবে তোমরা বলতে পারো। শুধু ভিএসডি থেকেই না, শান্ট যেগুলো আছে এএসডি, ভিএসডি, পিডিএ সবগুলো থেকে কিন্তু আইসেনমেঞ্জার সিনড্রোম হতে পারে, কমনলি ভিএসডি থেকে হয়। ভিএসডির ক্ষেত্রে আমরা আগেই বলেছিলাম যে একটা হার্শ প্যানসিস্টোলিক মারমার হয়, এই দেখো প্যানসিস্টোলিক একটা মারমার হচ্ছে ডিউরিং সিস্টোল, হ্যাঁ harsh systolic murmur is heard at the left sternal edge accompanied by systolic thrill plus minus left parasternal heave. এটার সাথে পালমোনারি হাইপারটেনশনের সাইন পাওয়া যেতে পারে। পালমোনারি হাইপারটেনশনের সাইন হচ্ছে সেকেন্ডার সাউন্ড, এইগুলো এখানেই সব বলা আছে, কিন্তু লেফট লোয়ার প্যারাস্টার্নাল হিপ, লাউড P2, আগে আমরা বলেছিলাম লাউড P2 পালমোনারি হাইপারটেনশনে পাওয়া যায়, সিস্টেমিক হাইপারটেনশন লাউড A2 পাওয়া যায়। সো ভিএসডিতে এই ফাইন্ডিং গুলা তোমরা পাবে। আমরা এসডি তে চলে যাচ্ছি, ছোট ছোট করে বলবো সবগুলাই, বাকিগুলো বিস্তারিত বই থেকে পড়ো, তোমরা জাস্ট কনসেপশনটা ক্লিয়ার করে নাও যে কোনটা কি হচ্ছে। এসডি তে দেখো এখানে এটা হচ্ছে এই লেফট এট্রিয়াম, দেখো পালমোনারি ভেইন এসে লেফট এট্রিয়ামে
অ্যাকচুয়ালি ড্রেন করছে। এটা রাইট এট্রিয়াম, এটা হচ্ছে সুপিরিয়র ভেনা কাভা, এটা ইনফেরিয়র ভেনা কাভা। এখানে দেখানো হচ্ছে পিছন দিক দিয়ে এই অ্যাট্রাল সেপ্টাল ডিফেক্ট থাকার কারণে লেফট এট্রিয়াম থেকে ব্লাড এসে রাইট এট্রিয়ামে চলে আসছে, কারণ লেফট সাইডে প্রেসারটা বেশি। হ্যাঁ, লেফট সাইডে প্রেসার বেশি, যার কারণে লেফট এট্রিয়াম থেকে রাইট এট্রিয়ামে এই ব্লাডটা আসছে। ব্লাড এসে তাহলে বেশি পরিমাণ ব্লাড রাইট এট্রিয়ামে আসবে, রাইট এট্রিয়াল ডাইলেটেশন হয়ে যাবে, বেশি ব্লাড রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকুলার আসছে, এখানে রাইট ভেন্ট্রিকুলার তখন ডাইলেটেড হয়ে যায়, বেশি ব্লাড তখন পালমোনারি ভালভ দিয়ে তোমার পালমোনারি আর্টারিতে চলে যাচ্ছে, এই পালমোনারি আর্টারিও কিন্তু ডাইলেটেড হয়ে যাচ্ছে। ঠিক ভিএসডির মতোই কিন্তু এখানে রাইট সাইড পুরাটাই কিন্তু ডাইলেটেড হয়ে যায়, আর এ আর ভি এবং পিএ, আর এ আর ভি পিএ ডাইলেটেড হয়ে যায়। তো এখানেও একই রকমই প্যাথোফিজিওলজি হচ্ছে লেফট টু রাইট শান্ট। লেফট টু রাইট শান্ট মানে এই যে দেখো লেফট, এই যে লেফট, আর এটা হচ্ছে রাইট। লেফট টু রাইট শান্ট, লেফট সাইডে প্রেসার বেশি, যার জন্য আমরা লেফট টু রাইট শান্ট বলছি। থ্রু দ্য ডিফেক্ট ইন দ্য ইন্টারআর্টেরিয়াল সেপ্টাম, এটা হচ্ছে এখানে ডিউরেশন অফ দ্য পালমোনারি আর্টারি, সরি ডাইলেটেশন অফ দ্য পালমোনারি আর্টারি। এই যে ডাইলেটেশন অফ দ্য পালমোনারি আর্টারি আমরা বলেছিলাম, ডাইলেটেশন অফ দ্য পালমোনারি আর্টারি, পালমোনারি আর্টারিটা ডাইলেট হচ্ছে, রেজাল্টিং ফ্রম শান্ট। The murmur is produced by increased flow across the pulmonary valve and an increased stroke volume. এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস টু নোট যে এই শান্টের আমরা যে এসডি তে একটা মারমার পাই, সিস্টোলিক মারমার, দ্যাট ইজ নট ডিউ টু দ্য শান্ট। ভিএসডি তে কিন্তু শান্টের জন্য মারমারটা পাই, কিন্তু এসডি তে ইজ নট ডিউ টু শান্ট। এসডি তে মারমারটা পাই হচ্ছে এই শান্ট দিয়ে যে এক্সট্রা ব্লাডটা আসলো এবং যেটা আরভি থেকে এসে পালমোনারি ভালভ দিয়ে যাওয়ার সময় এই যে বেশি পরিমাণ ব্লাড একদিকে যাওয়ার সময় যে শব্দটা হয়, এই শব্দটি আমরা পাই। হ্যাঁ, নরমালি রাইট ভেন্ট্রিকুলার যে রিটার্ন হয় সেটা তো যাচ্ছেই, প্লাস লেফট সাইড থেকে ব্লাড এক্সট্রা ব্লাড এসে পালমোনারি ব্লাড ফ্লো বেড়ে যাচ্ছে এবং ভালভ তো আগের মতোই, ভালভের সাইজ তো আর বাড়ে নাই, কাজে এই যে বেশি ব্লাড যাচ্ছে, অ্যাবনর্মাল ফ্লো থ্রু এ নরমাল ভালভ, দিস কজেস এ মারমার, এবং এই মারমারটাই আমরা এসডি তে মানে শুনি। So the murmur is produced by increased flow across pulmonary valve because of the increased stroke volume. এসডি তে দেখো, এসডি তে এখানে এই সিস্টোলের সময় মারমারটা পাওয়া যাচ্ছে ইন পালমোনারি আর্টারি, এই পাওয়া যাচ্ছে। দেখো আরেকটা জিনিস বলছিলাম যে এসডি তে ফিক্সড ওয়াইড ফিক্সড স্প্লিটিং অফ দ্য সেকেন্ড আর্সার, আগে যেমনটা বলছিলাম, এখানে এটা আরেকবার দেখো, এই যে দেখো এটা A2, এটা হচ্ছে P2, এক্সপিরেশন ইন্সপিরেশন কোনো পার্থক্য নাই, মানে লাউড P2টা হচ্ছে পালমোনারি হাইপারটেনশন হলে পাওয়া যায়, সেটা মানে আছে, কিন্তু এটা লক্ষ্য করো ওয়াইড ফিক্স স্প্লিটিং অফ S2, এই যে ওয়াইড ফিক্স স্প্লিটিং অফ S2। তো মিড সিস্টোলিক ইজেকশন ইন দ্য পালমোনারি এরিয়া, এই যে মিড সিস্টোলিক ইজেকশন পালমোনারি এরিয়াতে পাওয়া যাচ্ছে। এখানে ওয়াইড হচ্ছে যেটা আগে বলেছিলাম সেটা আবার একটু লক্ষ্য করো, ওয়াইড কেন হয়? বিকজ অফ দ্য ডিলে ইন দ্য রাইট ভেন্ট্রিকুলার ইজেকশন টাইম, ইজেকশন হতে সময় বেশি লেগে যায়, সেই জন্য এই P2টা হচ্ছে রাইট ভেন্ট্রিকুলটা ক্লোজ হওয়ার পরেই তো P2টা হবে, রাইট ভেন্ট্রিকুল ক্লোজ হওয়ার বা রাইট ভেন্ট্রিকুলার ইজেকশন শেষ হওয়ার পরে পালমোনারি ভালভটা বন্ধ হবে এবং সেই বন্ধের শব্দ হবে। যদি বেশি পরিমাণ ব্লাড চলে আসে, যেমনটা আমি দেখালাম, বেশি পরিমাণ ব্লাড আসছে এখান থেকে, এই পাশ থেকে এদিকে বেশি পরিমাণ ব্লাড আসছে, তাতে করে লেফট ভেন্ট্রিকুলার সিস্টোলে যে পরিমাণ সময় লাগবে রাইট ভেন্ট্রিকুলার সিস্টোল কমপ্লিট হতে সময়টা বেশি লেগে যাবে। এই যে সময়টা বেশি লেগে গেল, এর কারণে এই P2টা একটু পরে হবে, সামান্য একটু পরে, এত বেশি পরে না, সেজন্য এটা ওয়াইড হচ্ছে। আর ফিক্সড হচ্ছে বিকজ দ্য সেপ্টাল ডিফেক্ট ইকুয়ালাইজেস লেফট এন্ড রাইট atrial pressures throughout the respiratory cycle। পুরো রেসপিরেটরি সাইকেলে যে প্রেসার ডিফারেন্স যেটা হওয়ার জন্য তোমার এই স্প্লিটিংটা ভেরিয়েবল হতো, এসডি তে সেই মানে প্রেসারটা ডিফার করছে না, এটা ইকুয়ালাইজ হচ্ছে, দুই সাইডে ইকুয়ালাইজ হয়ে যাচ্ছে বিকজ অফ দ্য ডিফেক্ট, এই জন্য এটা ফিক্সড। এসডিতে তিনটা মেইন টাইপ আছে, সেটা একটু জেনে নিতে পারো। এটা এসডিটা হচ্ছে this condition is often first diagnosed in adulthood। এটা একটা লো প্রেসার সিস্টেমের মধ্যে মানে অ্যাট্রিয়া, তোমরা জানো অ্যাট্রিয়াতে প্রেসার কম থাকে, ভেন্ট্রিকুলার প্রেসার বেশি থাকে, দুইটা লো প্রেসার চেম্বারের মধ্যে যেহেতু এই শান্টটা আছে, সেই জন্য তোমার হেমোডাইনামিক যে অ্যাবনর্মালিটিটা এটা একটু কম হয়, যার কারণে এটা তোমার অ্যাডাল্টহুডে মানে ওরা প্রেজেন্ট করে 2 to 3 times more common in women than men। তিনটা মেইন টাইপ, একটা সাইনাস ভেনোসাস টাইপ, একটা অস্টিয়াম সেকেন্ডাম টাইপ, একটা অস্টিয়াম প্রাইমাম টাইপ। অস্টিয়াম সেকেন্ডাম টাইপটা কমন, এটা ফোসা ওভালিসের ডিফেক্টের জন্য হয়।
পিডিএতে আমরা চলে আসি। পিডিএতে দেখো এখানে এটা হচ্ছে অ্যাওর্টা আর এটা হচ্ছে পালমোনারি আর্টারি। পালমোনারি আর্টারি এবং পালমোনারি আর্টারি সরি অ্যাওর্টা এবং পালমোনারি আর্টারির মধ্যে যে ডাক্টাস আর্টেরিয়াসাস থাকে, এই যে ডাক্টাস আর্টেরিয়াসাস, এটা প্যাটার্ন থাকে, এটা কিন্তু ইন্ট্রাইউটেরিন লাইফে থাকে। জাস্ট আপনার বার্থ এটা ক্লোজ হয়ে যায়, কিন্তু ডিউ টু সাম রিজনস এই যে এটা ক্লোজ যদি না হয় এটা পারসিস্ট করে। এটা কি বলে? পারসিস্টেন্ট ডাক্টাস আর্টেরিয়াসাস। এই যে ডাক্টাস আর্টেরিয়াসাস এটা পারসিস্ট করে ইন্ট্রাইউটেরিন লাইফ থেকে অ্যাডাল্ট মানে মানে আফটার বার্থ। এইটাই তো। এটা হয়ে গেলে এই যে দেখো লেফট অ্যাওর্টাতে প্রেসার বেশি এবং পালমোনারি আর্টারিতে প্রেসার কম, যার কারণে ব্লাডটা এখান থেকে এখানে ফ্লো করবে, এখান থেকে ফ্লো হয়ে পালমোনারি আর্টারি দিয়ে পালমোনারি সার্কুলেশনে গিয়ে এই লেফট অ্যাট্রিয়ামে পালমোনারি ভেইন দিয়ে লেফট অ্যাট্রিয়ামে ব্লাড গুলো আবার চলে আসবে, এসে বেশি পরিমাণ ব্লাড লেফট ভেন্ট্রিকুলে আসবে, এই জন্য লেফট ভেন্ট্রিকুলার ডাইলেটেড হয়ে যায়। হ্যাঁ, লেফট ভেন্ট্রিকুলার লেফট সাইডের ভলিউম ওভারলোড হয় এখানে। তো এখানে যেহেতু দেখো এখানে যে মারমারটা হবে থ্রু আউট দ্য হোল কার্ডিয়াক সাইকেল, সিস্টোল এবং ডায়াস্টোল দুই সময়ই কিন্তু এই গ্রেডিয়েন্টটা থাকবে এখানে। অ্যাওর্টাতে সিস্টোল এবং ডায়াস্টোল সবসময় প্রেসারটা পালমোনারি আর্টারি থেকে বেশি থাকবে, কাজে সিস্টোল এবং ডায়াস্টোল পুরো সময়টা জুড়ে মারমার শোনা যাবে। হার্ট সাউন্ডস এন্ড মারমার্স, এখানে দেখো সিস্টোলে সিস্টোলিক মারমার মানে পুরো সিস্টোল জুড়ে মারমার আছে, সেকেন্ড হার্ট সাউন্ডের উপর দিয়ে ডায়াস্টোলে মারমার পর্যন্ত চলে আসতেছে, কাজে এটাকে বলা হচ্ছে একটা কন্টিনিউয়াস মারমার। কন্টিনিউয়াস মেশিনারি মারমার বেস্ট হার্ট বিলো দ্য লেফট clavicle in the first interspace over the first rib. A thrill can be felt. একটা কন্টিনিউয়াস থ্রিলও পাওয়া যেতে পারে। So this is the continuous machinery murmur which is heard in PDA. দুইটা সময় জুড়েই হয়, সিস্টোল এবং ডায়াস্টোল। PDA সম্পর্কে একটু বলছি। This is a persistent communication between pulmonary artery and aorta resulting in a continuous left to right shunt. Continuous বলতে সিস্টোল এবং ডায়াস্টোল পুরো সময় জুড়েই। Normally ductus arteriosus closes within a few hours of birth in response to Normally ductus arteriosus closes within a few hours of birth in response to decreased pulmonary resistance. However, in some cases, particularly in premature babies and in cases of maternal rubella, the ductus persists. If the shunt is moderate to large, it will result in left heart volume overload, মানে লেফট সাইডের ভলিউম ওভারলোড, যেটা আমরা একটু আগে বললাম, এবং ইন সাম কেসেস পালমোনারি হাইপারটেনশন হয় এবং আইসেলমেঞ্জার সিনড্রোম হতে পারে। আমরা আগে বলেছি পিডিএ তে হতে পারে, এসডি তে হতে পারে, আমরা দেখালাম এসডি তেও হতে পারে। যেহেতু এসডি তে লো প্রেসার সিস্টেম, এসডি তে খুব কম মানে কম হয়, তবে শেষের দিকে আইসেলমেঞ্জার্স এসডি তেও হতে পারে, লেস লাইকলি। মোস্ট লাইকলি ইন ভিএসডি এবং পিডিএ তেও হতে পারে আইসেলমেঞ্জার সিনড্রোম। পিডিএ তে দি ক্যারেক্টারিস্টিক সাইন হচ্ছে ফুল বাউন্ডিং পালস। এখানে তোমরা জানো যে কলাপসিং পালস আমরা মানে দেখে থাকি, হাই লার্জ ভলিউম পালস, কলাপসিং পালস বা বাউন্ডিং পালস যেটাই বলি, সেটা অ্যাওর্টিক রিগার্জিটেশনে পাওয়া যায় এবং লার্জ পিডিএতেও কিন্তু এরকম ধরনের পাওয়া যেতে পারে তোমার কলাপসিং পালস। ফুল বাউন্ডিং পালস, লার্জ ভলিউম পালস পাওয়া যায় পিডিএতে। কন্টিনিউয়াস মেশিনারি মারমার পাওয়া যায় আমরা বললামই। কিন্তু যখন পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করে তখন এই পিডিএর মারমার কিন্তু কমতে থাকে আস্তে আস্তে, বিকাম সফটার। কারণ পালমোনারি সার্কুলেশনের প্রেসার যদি বাড়ে তখন অ্যাওর্টা থেকে যে শান্টিং অফ দ্য ব্লাড হচ্ছে সেটা কম হবে, কারণ শান্ট হচ্ছে আসলে প্রেসার গ্রেডিয়েন্টের জন্য। পালমোনারি আর্টারিতে প্রেসার বাড়লে যদি অ্যাওর্টার প্রেসারের কাছাকাছি চলে আসে প্রেসার বাড়তে বাড়তে পালমোনারি আর্টারির, তাহলে কিন্তু গ্র্যাজুয়ালি প্রেসারটার ডিফারেন্সটা কমতে থাকবে এবং যে ব্লাডটা শান্টিং হয়ে চলে আসবে সেই পরিমাণটাও কমতে থাকবে, যার কারণে মারমার বিকামস সফটার। কোআর্কটেশন অফ দ্য অ্যাওর্টা, এই জিনিসটা হচ্ছে যে তোমার আর্চ অফ দ্য অ্যাওর্টার পরে লেফট সাবক্লাভিয়ান আর্টারি উঠে যাওয়ার পরে এবং পরে একটা মানে কনস্ট্রিকশন, এটা জন্মগতভাবেই কন্ট্রাকশন বা কনস্ট্রিকশন যেটাই বলো, এটা ন্যারোইং হয়ে যায়। এইটাই হচ্ছে কোআর্কটেশন অফ দ্য অ্যাওর্টা। তোমরা থার্ড ইয়ারে মানে পড়ছো রেডিও ফিমোরাল ডিলের একটা কারণ হিসেবে কোআর্কটেশন অফ দ্য নাম, কোআর্কটেশন অফ দ্য অ্যাওর্টার নাম তোমরা তখন থেকেই জানো। তো এটা এরকম ধরনের আছে, অনেক ভ্যারাইটি আছে। যেমন ধরো এই ডাক্টাস আর্টারিয়াসের পরে হতে পারে, এটাকে বলে পোস্ট ডাক্টাল। ডাক্টাস আর্টারিয়াসের আগে হলে প্রি ডাক্টাল। এবং একটা
জায়গায় হতে পারে, মানে একটা জাস্ট রিজিওনাল ন্যারোইং হতে পারে একটা জায়গা জুড়ে, কিংবা একটা পয়েন্ট অফ এরিয়াতে হতে পারে। হ্যাঁ, এরকম ধরনের হয়। এখানে সমস্যাটা কি হয়, এই যে ব্লাড যেহেতু এখানে যেতে পারছে না, সেহেতু হয় কি যে এই কোয়ার্কটেশনের আগে এবং কোয়ার্কটেশনের পরে যে ব্লাড ভেসেল গুলি আছে, সেই ব্লাড ভেসেল গুলির মধ্যে অ্যানাস্টোমোটিক চ্যানেল গুলা তোমার খুব বড় হয়ে যায়, এবং পিছনে যে ইন্টারকোস্টাল যে আর্টারি গুলো আছে, ইন্টারকোস্টাল আর্টারি গুলা কিন্তু এগুলা দেখা যায় যে অ্যানাস্টোমোটিক চ্যানেল গুলা খুলে যায়, এবং এখানে ব্লাড না পাওয়ার কারণে এখান থেকে ব্লাড গুলা এই যে এই যে অ্যারো দেখানো হচ্ছে, ওই অ্যারো দিয়ে এইখান থেকে এসে এই ইন্টারকোস্টাল আর্টারি দিয়ে এখানে আসার চেষ্টা করে আর কি, অ্যানাস্টোমোটিক চ্যানেল দিয়ে। সো এই অ্যানাস্টোমোটিক চ্যানেল গুলো প্রমিনেন্ট হয়ে যায়, এবং এখানে একটা মারমার পাওয়া যায়। এই জন্য মারমার গুলো পিছের দিকে, ইন্টারকোস্টাল এগুলো পিঠে দেখানো হচ্ছে, পিছনের দিকে, সেই জন্য পিঠে একটা মারমার পাওয়া যেতে পারে। সো ব্লাড প্রেশার ইজ রেজড ইন দ্য আপার বডি। এই জন্যই এই হাতে যদি ব্লাড প্রেশার মাপা হয় বেশি পাওয়া যাবে, যেহেতু এই যে হাতের এখান থেকে হাতের লেফট সাবক্লাভিয়ান আর্টারি উঠে গেছে, এখান থেকে তো তোমার ব্লাড মানে ওই যে কি বলা যায় রেডিয়াল আর্টারি বা হাতের আর্টারি গুলো যেখানে প্রেশার মাপি, সেখানে এটা প্রক্সিমালি, কাজে আপার লিম্বে ব্লাড প্রেশার নর্মাল থাকবে, এবং লোয়ার লিম্বে যদি মাপা হয় প্রেশার, লোয়ার লিম্বে কিন্তু কম থাকবে। femoral pulses are weak and delayed in comparison with the radial pulse, এই যে radiofemoral delay আমরা বলি। Systolic murmur is usually heard posteriorly over the coarctation, পিছন দিকে এই মারমারটা শোনা যাবে। Tetralogy of Fallot, এটি আমরা শেষ পর্যায়ে বলছি, এটা পেডিয়াট্রিক্সে আরো ভালো করে তোমরা পড়ো। এখানে Tetralogy of Fallot, এখানে দেখো কি হয়, কয়েকটা ডিফেক্ট আছে এখানে। এক নম্বর হচ্ছে পালমোনারি ভালভুলার স্টেনোসিস। পালমোনারি ভালভটা মানে ইনফান্ডিবুলার স্টেনোসিস সাধারণত থাকে। পালমোনারি ভালভ দেখো, এটা পালমোনারি আর্টারি, পালমোনারি ভালভের নিচে সাব ভালভুলার, এখানে একটা মাংসপেশি বৃদ্ধি হয়, ইনফান্ডিবুলাম। পালমোনারি ভালভের নিচে যে পালমোনারি আর্টারির অংশ থাকে, এটাকে ইনফান্ডিবুলাম বলা হয়। এই ইনফান্ডিবুলার স্টেনোসিস থাকে, এক নম্বর ডিফেক্ট। দুই নম্বর ডিফেক্ট হচ্ছে ওভাররাইডিং অফ দ্য আওরটা। দুই নম্বর ডিফেক্ট ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বলা উচিত। এই ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট এবং ওভাররাইডিং অফ দ্য আওরটা মানে হচ্ছে এই যে অ্যাওর্টাটা, এই অ্যাওর্টাটা এই ডিফেক্টের উপরে ওভাররাইড করে। এই অ্যাওর্টাটা এইদিকে থাকা উচিত, লেফট ভেন্ট্রিকুলার দিকে থাকা উচিত, সেটা এই দিকে চলে আসে, যাতে করে এই রাইট ভেন্ট্রিকুলার ব্লাডটা, এই ডিঅক্সিজেনের ব্লাডটা মানে এই পালমোনারি আর্টারি দিয়েও যায়, অ্যাওর্টা দিয়েও চলে যায়, এই ওভাররাইড করার কারণে, যাতে করে সায়ানোসিসটা হয় আর কি। এই ব্লাডটা আর এদিকে কিন্তু পালমোনারি স্টেনোসিস থাকার কারণে রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হয়, এটা আরেকটা কম্পোনেন্ট। তাহলে এই যে চারটা কম্পোনেন্ট হচ্ছে একটা ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, পালমোনারি স্টেনোসিস, রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি এবং ওভাররাইডিং অফ দ্য আওরটা। দিস আর দ্য ফোর কম্পোনেন্টস অফ টেট্রালজি অফ ফ্যালট, যেটা এখানে আমরা দেখানোর চেষ্টা করেছি। ফোর ফিচার্স: VSD usually large, right ventricular hypertrophy, right outflow obstruction মানে right ventricular outflow obstruction, mainly infundibular stenosis, এবং ওভাররাইডিং দ্য আওরটা less than 50%। মানে less than 50% মানে এই অ্যাওরটার 50% এর কম এইদিকে চলে আসে, যাতে করে রাইট ভেন্ট্রিকুলার ব্লাডটা অ্যাওরটাতে চলে যায়, ডিঅক্সিজেনের ব্লাডটা আবার সিস্টেমিক সার্কুলেশন চলে যায়, যার কারণে তাদের সায়ানোসিস হয়। এই রাইট সাইডেড অ্যাওরটিক আর্চ সাধারণত লেফট সাইড দিয়ে উঠে, কিন্তু 25% অফ দি টফ পেশেন্ট, টেট্রালজি অফ ফ্যালট পেশেন্টের কিন্তু রাইট সাইডেড অ্যাওরটিক আর্চ থাকে। ক্লিনিক্যাল ফিচার তোমরা জানো, সময় আছে কিনা, 3-4 মিনিট আছে। The affected child suddenly becomes increasingly cyanosed, often after feeding or a crying attack, and may become apneic and unconscious. These attacks are called Fallot spell. Fallot's spell মানে Fallot tetralogy, এই জন্য Fallot spell বলা হয়, বা এটাকে cyanotic spell ও বলা হয়। Fallot spell or cyanotic spell। কিন্তু যারা older children তাদের কিন্তু এই Fallot spellটা আনকমন। Cyanosis becomes increasingly apparent with stunting of the growth, digital clubbing, এখানে ক্লাবিং হয়, কাজে ক্লাবিং এবং সায়ানোসিস দুটো এখানে কিন্তু প্রমিনেন্ট ফিচার, পলিসাইথেমিয়া থাকে। Some children characteristically obtain relief by squatting after exertion, which increases the afterload of the left heart and reduces the right ventricular right to left shunting, এটাকে ফ্যালট সাইন বলা হয়। ফ্যালট সাইন মানে হচ্ছে যখন একটু বড় বাচ্চারা যারা এরকম ধরনের ফ্যালটস স্পেল হয়, তখন তারা স্কোয়াটিং করে যায়। স্কোয়াটিং করে গেলেই তখন এই যে শান্টিং অফ দ্য ব্লাড ফ্রম দ্য রাইট টু লেফট শান্টিংটা এটা কমে আসে,
কারণ আফটার লোড অফ দ্য লেফট হার্ট বেড়ে যাচ্ছে। আফটার লোড অফ দ্য লেফট হার্ট যখন বেড়ে যায় তখন ওই এইখানে খেয়াল করো, যখন মানে সে স্কোয়াটিং পজিশনে চলে যায় তখন এই লেফট হার্টের আফটার লোড যখন কমে যায় তখন লেফট ভেন্ট্রিকুলার প্রেসার বেড়ে যায়। লেফট ভেন্ট্রিকুলার প্রেসার বেড়ে গেলে তখন এদিক থেকে ব্লাডটা এদিকে কম আসবে, শান্টিং অফ দ্য ব্লাড এদিকে কম আসবে, যার কারণে সাইনোসিসটা কমে যায়। এটাকে ফ্যালট স্পাইন বলা হয়। এই যে ফ্যালট সাইন বলা হয়, এই যে স্কোয়াটিং যে তারা করে, হ্যাঁ, তারা শিখে যায় যে এই স্কোয়াটিং করলে সে আরাম পাবে, তো এটা ফ্যালট সাইন। এখানে সাইনোসিস পাওয়া যায়, ক্লাবিং পাওয়া যায় এবং লাউড একটা ইজেকশন সিস্টোলিক মারমার, খুব লাউড পাওয়া যায় না, একটা ইজেকশন সিস্টোলিক মারমার পাওয়া যায় ইন দ্য পালমোনারি এরিয়া। পালমোনারি স্টেনোসিস যেরকম পাওয়া যায় সেরকম। এটা একটা ক্যারেক্টারিস্টিক বুট শেপেড হার্ট পাওয়া যায়, আমরা জাস্ট দেখবে এরকম জাস্ট জুতার মতো বুট শেপেড হার্ট Tetralogy of Fallot। তো আমরা এখানে শেষ করছি, প্রশ্ন নেওয়ার জন্য সময় নাই, যদিও 2 মিনিট টাইম আছে, তোমরা যদি কেউ প্রশ্ন জিজ্ঞেস করতে চাও করতে পারো। স্যার সিস্টোলিক মারমার কি স্যার রিড করে কেন? সিস্টোলিক মারমার, যে কোনো মারমার রেডিয়েট করে, এটার কারণ হচ্ছে সে হাই পিচড, হ্যাঁ, বেশ সজোরে। সিস্টোলের সময় তো তোমার প্রেসার গ্রেডিয়েন্টটা বেশি থাকে, তাই না? ডায়াস্টোলের ঘটনা ঘটে হচ্ছে মানে লো প্রেসার সিস্টেমে, আর সিস্টোলিক হচ্ছে হাই প্রেসার সিস্টেমে। সেই জন্য ভেন্ট্রিকলটা খুব জোরে ব্লাডটাকে মানে ইজেক্ট করছে, যার কারণেই তো সিস্টোলের সময় মারমারটা, সিস্টোলিক মারমারটা হচ্ছে। সেই জন্য বেশি ভাইব্রেশন হচ্ছে, বেশি ভাইব্রেশন হলে সেই জায়গাটা আশেপাশে ছড়িয়ে যায়, হ্যাঁ, যার কারণে আমরা রেডিয়েশনটা পাই। নমস্কার স্যার। স্যার স্যার ফ্যালট টেট্রালজির সেকেন্ড প্যাথোলজি তাহলে স্যার আমরা কোনটা বলবো যদি জিজ্ঞেস করা হয় সেক্ষেত্রে? সেকেন্ড প্যাথোলজিটা বলবে হচ্ছে, প্রথমত তুমি বলবে যে এখানে পালমোনারি ভালভুলার স্টেনোসিস, এইটা ইনফান্ডিবুলার স্টেনোসিস, এবং সেকেন্ড আমার মতে বলা উচিত যে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট অবশ্য মানে এমব্রিওলজিস্টরা বলে যে এইটা মানে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে বলা উচিত সেকেন্ড। থার্ড হচ্ছে ওভাররাইডিং অফ দ্য আউট অফ রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। কারণ এই যে পালমোনারি ইনফান্ডিবুলার স্টেনোসিসের কারণেই কিন্তু রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি হচ্ছে, এটা সেকেন্ডারি একটা ফেনোমেনা। আর ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টটা থাকার কারণেই ওভাররাইডিং হচ্ছে। ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট যদি না থাকতো তাহলে আর ওভাররাইডিং এর তো প্রশ্নই আসে না। সো পালমোনারি স্টেনোসিস, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, ওভাররাইডিং অফ দ্য আওরটা এন্ড রাইট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি, ইন দ্যাট অর্ডার আমার মতে আর কি। থ্যাংক ইউ স্যার। ওকে, আমি বিদায় নিচ্ছি। থ্যাংক ইউ সো মাচ ফর জয়েনিং উইথ মি। নমস্কার স্যার। নমস্কার। নমস্কার।